ঢাকা শহর উন্নয়নের একটি মেগা প্রজেক্ট চলছে। আপনারা জানেন ঢাকা শহরের প্রধান প্রধান সড়ক বয়ে চলছে ঢাকা মেট্রো রেল কাজ। আশা করা যাচ্ছে ঢাকা মেট্রো রেল চালু হলে ঢাকার যানজট নিরসন হবে, স্বস্তি পাবে ঢাকা শহর, স্বস্তি পাবে ঢাকার মানুষ, সময় বাঁচবে মানুষের। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা ইতিমধ্যে ঢাকার ফার্মগেট থেকে আমরা কাওরান বাজার হোটেল শেরাটন পর্যন্ত মেট্রো রেল কাজের আপডেট দেখাবো। দেখি এই অঞ্চলে কোথায় কী অবস্থা, কেমন অগ্রগতি চলছে কাজের ভালোই অগ্রগতি ছিল, এখনও আছে, শুরু হয়েছে আবার। মাঝখানে করোনা ভাইরাসের কারণে প্রায় 2 মাস কাজ বন্ধ ছিল, এখন আবার কাজ শুরু হয়েছে। আর আমরা দেখাচ্ছি কিন্তু ফার্মগেট থেকে কারওয়ান বাজার পর্যন্ত হোটেল শেরাটন পর্যন্ত আমরা আপনাদেরকে নিয়ে যাব। আমাদের সাথে থাকবেন, আমরা প্রতিটা পয়েন্টে পয়েন্টে প্রতিটা পিলার আমরা দেখানোর চেষ্টা করব। দেখি মেট্রো রেল কাজের আপডেট এ পর্যন্ত কত দূর। সাথে থাকবেন, কিন্তু কোথাও যাবেন না, আমি ভিডিও শেষ পর্যন্ত সাথে আছি। এটা কিন্তু একদম কারওয়ান বাজারের ওভারব্রিজটা দেখছেন, এই ওভারব্রিজটা কিন্তু একদম কারওয়ান বাজার, হাতের ডান পাশে হাতের বাম পাশে কারওয়ান বাজার। একদম ব্যস্ত একটি জায়গা ঢাকা শহরের কারওয়ান বাজার পয়েন্ট থেকে আমরা একদম মূলত যে ভাস্কর্যটা আছে কারওয়ান বাজার মোড়ে, ওই ভাস্কর্য পর্যন্ত, অর্থাৎ হোটেল শেরাটনের মোড় পর্যন্ত আমরা যাব। হাতের বামে মোড় নিয়ে আমরা ভিডিও শেষ করব। কারওয়ান বাজারে সেই ভাস্কর্যটা শিল্পী নিতুন কুণ্ডুর হাতে তৈরি ভাস্কর্যের নাম হচ্ছে শার্ক ফোয়ারা, সবাই জানেন। আমরা সেই শার্ক ফোয়ারা পর্যন্ত যাব, কারণ শার্ক ফোয়ারার চিত্র কিন্তু এখন আর নেই এই কাজের মধ্যে। শার্ক ফোয়ারা একদম না দেখার মতো, আমরা সেদিকে তাকাবো না। আমরা কারওয়ান বাজার মোড় থেকে বামে মোড় নিয়ে আমরা ভিডিও শেষ করব। সুপ্রিয় ভিউয়ার, আমরা ঢাকা মেট্রো রেল কাজের আপডেট দেখছি ঢাকার ব্যস্ত এলাকা, ঢাকা শহরের ফার্মগেট থেকে আমরা কারওয়ান বাজার হোটেল শেরাটন পর্যন্ত। আমাদের ভিডিও কেমন লাগলো একটি কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। তো সাথে থাকার জন্য আমি আবারও ধন্যবাদ দিয়ে যাচ্ছি। আর এই মেট্রো রেল কাজের, এই ঢাকা শহরের মেট্রো রেল কাজের অনেক আপডেট আমাদের চ্যানেলে আছে। আপনি ইচ্ছে করলে আমাদের চ্যানেল ভিজিট করে আসতে পারেন, সেখানে পাবেন বিভিন্ন অঞ্চলের মেট্রো রেল কাজের আপডেট। আপনি দেখবেন আমরা কিন্তু এখন একদম কারওয়ান বাজার এলাকায় চলে আসছি, মানে সেই শার্ক ফোয়ারা মোড়ে আমরা আসছি। এইখান পর্যন্ত কাজের অবস্থা এই যে দেখছেন, উঁচু মেট্রো রেল কাজের অংশ বিশেষ দেখা যাচ্ছে, সামনে আগাচ্ছে, অর্থাৎ ফার্মগেটের দিকে আসছে, এটা শাহবাগ থেকে। সুপ্রিয় ভিউয়ার, এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা বামে মোড় নিয়ে সামনে থাকলো হচ্ছে শেরাটন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।